এখন ধান রোয়ার সিজন চলছে। আমাদের বাড়ি থেকে অনেক দূরে এরকম একটা কাদা বাড়িতে যেখানে ধান রোয়া হবে সেখানে সাজু খেলা করছিল, অনেক দূরে, তাকে প্রায় দেখাই যাচ্ছিল না, তাকে আমরা চিনতেই পারছিলাম না। তবুও আন্দাজ করে তাকে যখন আমরা ডাকলাম, আতু আহ আহ সাজু আয় বলে যাই তাকে ডাকলাম, সে সেখান থেকে পড়িমড়ি করে ছুটতে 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 পুরো আমাদের বাড়ির সামনে এসে হাজির। তারপর তার সঙ্গে অনেকখানি খেলা করেছি, তাকে খাবার দিয়েছি, সে লাপিয়ে লাপিয়ে খাবার খেয়েছে। দেখুন, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক।